বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠার পরে এবং ঘুমোতে যাওয়ার আগে এত শব্দ আমাদের কানে আসে যে আমরা সঠিক মাত্রায় অনুমান করতে পারি না। অনুমান করতে পারলেও এর সংখ্যা কোটি কোটি গুণ বেশি। তবে মহান আল্লাহ তাআলা মানুষকে যে শ্রবণ শক্তি দিয়েছেন তা মানুষের কাছে এই চাকচিক্যময় পৃথিবীর শব্দ কোনো প্রভাব ফেলে না। শুধু আমাদের এই পৃথিবীতে নয়, বরং মহাবিশ্বের প্রতিটি গ্রহের রয়েছে আলাদা নিজস্ব শব্দ। প্রতিদিন আপনারা অনেক শব্দ শুনে থাকেন এই পৃথিবীতে, তবে আপনারা কি কখনো পৃথিবীর নিজস্ব শব্দ শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে এই ভিডিওতে আপনারা আজকে শুনতে চলেছেন, যে শব্দটি শুনলে আপনি হতভম্ব হয়ে যাবেন এবং বলবেন, আল্লাহর কি কুদরতি কারিশমা, নিজস্ব এক পৃথিবীর শব্দও রয়েছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, মহাকাশে তো আর শব্দ শোনা যায় না, তাহলে এই শব্দটি আমরা এখন শুনতে পারছি, এটা কিসের শব্দ আর কিভাবেই বা রেকর্ড করা হয়েছে এই শব্দগুলো? আসলে বন্ধুরা, প্রত্যেকটি বস্তুরই নিজ নিজ কিছু শব্দ থাকে, আর সেগুলো শব্দকে ইলেকট্রোম্যাগনেট বা তড়িৎ চুম্বকের মাধ্যমে বিশ্লেষণ করা হয়। এই মাধ্যম দ্বারা বিজ্ঞানীরা সূর্য, চন্দ্র, এমনকি পৃথিবীর নিজস্ব শব্দ রেকর্ড করেছেন, যে রেকর্ডগুলো আমাদের সামনে আজ দৃশ্যমান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 3 স্থানে বিশেষভাবে আসমান, জমিন সহ সব সৃষ্টির বর্ণনা দিয়েছেন। তিনি সেই মহান সত্তা, জমিনে যা কিছু আছে সেসব তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তারপর তিনি আকাশের দিকে মনোসংযোগ করেছেন। বস্তুত তিনি তৈরি করেছেন 7 আসমান, আর আল্লাহ সব বিষয়ে অবহিত। আল্লাহ তাআলা যেমন মানুষকে সৃষ্টি করেছেন, ঠিক তেমনি মানুষের সৃষ্টির আগে তিনি বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন সূর্য, সৃষ্টি করেছেন চন্দ্রকে, যাতে আমরা রাত দিন বিশ্লেষণ করতে পারি। তাহলে চলুন ঘুরে আসি বিভিন্ন গ্রহ আর শুনে আসি কেমন তাদের শব্দগুলো। সূর্য, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, এগুলো শব্দ সরাসরি গ্রহ থেকে সংগ্রহ করা হয়নি, বরং বিজ্ঞানীরা বিভিন্ন রিসার্চ, বিভিন্ন যুক্তি দিয়ে শব্দগুলোকে উদ্ঘাটন করেছেন।